আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্রাক্টর বিডি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আবারও আপনাদের মাঝে আপনাদের পছন্দের আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আর আজকে ট্রাক্টরটি দেখতেই পাচ্ছেন আপনারা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ট্রাক্টর ব্র্যান্ড, সবচেয়ে বেশি বিক্রি হওয়া ট্রাক্টর ব্র্যান্ডের মধ্যে একটি টাফি দেখতেই পাচ্ছেন আপনারা। আর মডেল নাম্বারটি হচ্ছে 5450DI মাহান। টাফি মাহান, এক কথায় বলতে গেলে এটা হচ্ছে 45-এর বড় ভাই। 45 হচ্ছে 47 হর্স পাওয়ারের গাড়ি, আর সেই সাথে এটা হচ্ছে 50 হর্স পাওয়ারের গাড়ি। সুতরাং বুঝতেই পারছেন 45-এর চেয়ে কোনো অংশেই কিন্তু কম নয়। আর সেই সাথে তেল সাশ্রয়ী, 50 হর্স পাওয়ার হওয়া সত্ত্বেও 3 সিলিন্ডারের গাড়ি, সুতরাং অনেক তেল সাশ্রয়ী। আর সেই সাথে অনেকদিন পর মাহানের ভিডিও নিয়ে আসলাম। আর বলতে গেলে মাহান হচ্ছে এমন একটি গাড়ি যে আসলে যারা এই গাড়িটা ব্যবহার করেন, যারা আসলে এই গাড়িটা ব্যবহার করছেন, তাদের কারো কিন্তু রিভিউ কিন্তু আপনারা নিলে এই গাড়িটার ব্যাপারে রিভিউ কিন্তু নেগেটিভ আসবে না। আর আরেকটি বিষয় যে আপনারা যারা একেবারে সস্তায়, মাহান এর চেয়ে কম দামে খুবই কম পাবেন। গাড়ি কিন্তু সস্তায় অবশ্যই পাওয়া যায়, কিন্তু গাড়ির ভেতরের যে পার্টস পাতি, গাড়ির ভেতরের যে কন্ডিশন, সেটা কিন্তু আসলে সবচেয়ে বড় বিষয়। আর এই গাড়িতে কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজ নেই, একেবারেই ফিটফাট, একেবারেই টিপটপ কন্ডিশনের একটি গাড়ি, একেবারে সস্তায় পানির দামে কিন্তু এই গাড়িটা আপনারা কিনতে পারবেন। তো যাদের একেবারেই বাজেট নেই তাদের জন্যই কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। আপনারা গাড়িটা দেখে শুনে বুঝে দামদর করে যাচাই বাছাই করে লোকেশনে গিয়ে আপনারা অবশ্যই গাড়ি কিনতে পারেন। আর গাড়িতে কাগজপত্র সব কিছুই আপডেট রয়েছে, কাগজে কোনো সমস্যা নেই। এটা হচ্ছে 13-14 দিকের মডেল। মালিকপক্ষ ইনফর্ম করেছেন যে কিস্তির যে কাগজগুলো রয়েছে সেই কাগজগুলো কিন্তু আপনাদেরকে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। কাগজপত্র নিয়ে কোনো সমস্যা কিন্তু আপনাদের টেনশন করার কোনো দরকার নেই। আর সেই সাথে গাড়িটার যে ওভারঅল কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, 13-14 সাল থেকে গাড়িটা চলছে। আর সেই সাথে গাড়িটা যেই 13-14 সাল থেকে চলা মানে কিন্তু এখন 7-8 বছর হয়ে গিয়েছে। সুতরাং গাড়ির যে ওভারঅল কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, বনাট মাডগার্ড সব কিছু কিন্তু একেবারে এখনও ওই ঝিকঝিক তকতকে কিন্তু এরকম লাগছে আর কি। তো যাই হোক, আর একেবারে সস্তায় গাড়ি, আসলে মাহান এর চেয়ে কম দামে খুবই কম পাবেন আপনারা। আর গাড়িতে কোনো কাজ নেই, ইঞ্জিনে কোনো কাজ নেই। গাড়ির যে ওভারঅল কন্ডিশন দেখতেই পাচ্ছেন, একেবারেই ফ্রেশ বলবো। গাড়ির 4টি চাকায় এখনও অনেক ভালো কন্ডিশনে রয়েছে। আর সেই সাথে ইঞ্জিন, ফুয়েল পাম্প, গিয়ারবক্স কোনো রকমের কোনো কাজ নেই। গাড়ি নিবেন এবং চালাবেন, চাষের জন্য নিবেন এবং চালাবেন। গাড়িতে 48 ব্লেডের অরিজিনাল ইতালিয়ান যে মাস্কিউ রোটার, সেই রোটার সহ কিন্তু বিক্রি করা হবে। আর আমাদের চ্যানেলে অনেক দিন পর মাহানের ভিডিও আনলাম। তো মাহানের জনপ্রিয়তা কিন্তু অনেক বেশি। 45-এর পরেই কিন্তু আসলে মাহানের টাফি ব্র্যান্ডের যে যতগুলো মডেল রয়েছে তার মধ্যে কিন্তু 45-এর পরেই বলা যায় যে মাহান এবং গজরাজের চাহিদা অনেক বেশি। আর মাহান যারা চালান তাদের কারো রিভিউ কিন্তু খারাপ নয়। গাড়িটা যেমন তেল সাশ্রয়ী, আর সেই সাথে এটা 3 সিলিন্ডার হওয়া সত্ত্বে ওই গজরাজ হচ্ছে 4 সিলিন্ডারের গাড়ি, সুতরাং এটা হচ্ছে 3 সিলিন্ডারের গাড়ি। এটা হচ্ছে 50 হর্স পাওয়ারের গাড়ি, গজরাজ হচ্ছে 56 হর্স পাওয়ারের গাড়ি। সুতরাং বুঝতেই পারছেন যে এটা কিন্তু আসলে গজরাজের চেয়ে অনেক তেল সাশ্রয়ী হবে। আর 45 হচ্ছে 47 হর্স পাওয়ারের গাড়ি, এটা 50 হর্স পাওয়ারের গাড়ি। সুতরাং 45-এর চেয়ে কিন্তু একটু বেশি আপনারা শক্তির দিকে কিন্তু গাড়ির যে পারফরমেন্স একটু বেশি পাবেন, ভালো পাবেন। আর গাড়িটার যে ওভারঅল কন্ডিশন, ইতালিয়ান মাস্কিউ রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে, বুঝতেই পারছেন। গাড়িটার লোকেশন হচ্ছে, অবশ্যই আপনারা লোকেশনে গিয়ে গাড়ি দেখে শুনে বুঝে দামদর করে যাচাই বাছাই করে তারপর নেবেন। আর গাড়িটার লোকেশন হচ্ছে কুষ্টিয়া জেলার আশেপাশে গাড়িটা রয়েছে। কুষ্টিয়া জেলার কুমারখালী থানায় গাড়িটা রয়েছে। সুতরাং আপনারা যারা কুষ্টিয়ার আশেপাশে রয়েছেন, নদীর ওপারে পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী অঞ্চলের যারা রয়েছেন, এদিকে মেহেরপুর, মাগুরা, তারপর রাজবাড়ী, এদিকে যারা রয়েছেন আর কি ফরিদপুরের আশেপাশে, খুব ইজিলি কিন্তু আপনারা গাড়িটা চাইলে দেখে আসতে পারেন। আর গাড়িটা অবশ্যই মালিকের সাথে সরাসরি আপনারা মালিকের সাথে কথাবার্তা বলতে পারেন। গাড়ির বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, একেবারে কম বাজেটের মধ্যেই, সীমিত বাজেটের মধ্যেই, যাদের বাজেট একেবারে কম কিন্তু মাহান গাড়ি খুঁজছেন, 45 গাড়ি খুঁজছেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আপনারা অবশ্যই গাড়ির ব্যাপারে বিস্তারিত কথা বলতে চাইলে সরাসরি মালিকের সাথে আপনারা কথা বলতে পারেন। গাড়িটার দামের কথা এবার আসি। মাহান 5450DI, কোনো রকমের কোনো কাজ নেই। ইতালিয়ান মাস্কিউ রোটার সহ, 48 ব্লেডের রোটার সহ কাগজপত্র সব কিছুই রয়েছে। গাড়িতে কোনো কাজ নেই, গ্যাস করে না ইঞ্জিন, গিয়ারবক্স, ফুয়েল পাম্প সব কিছুই আপডেট। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকা, বুঝতে পারছেন। এর চেয়ে কম দামে আসলে খুব কমই পাবেন গাড়ি। 2,80,000 টাকায় মাস্কিউ রোটার সহ মাহান এরকম গাড়ি কিন্তু খুবই কম পাবেন। আমি বলছি না যে পাবেন না, অবশ্যই পেতে পারেন, তবে এই সব গাড়ি কিন্তু আমাদের চ্যানেলেও বেশিক্ষণ থাকে না। আপনারা যদি কারো বাজেট থাকে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন, গাড়িটা নিয়ে নিতে পারেন। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। বেশি না, হালকা হালকা, বেশি না।